হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদন লিঙ্ক দেওয়া আছে এবং আবেদনটি প্রকাশ হয়েছে 25শে নভেম্বর 2022। আবেদন শুরু 25শে নভেম্বর 2022 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ 22শে ডিসেম্বর 2022। তো বন্ধুরা, এই ভিডিওটিতে আমি পুলিশ সার্জেন্ট পদে কতজন নিয়োগ দেওয়া হয়েছে এবং কিভাবে আবেদন করতে হবে, কত টাকা জমানো দিতে হবে এবং কি কি শর্ত উল্লেখ করা আছে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করবে। তো বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার আগে একটি কথা না বললে নয়, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু সরকারি, বেসরকারি এবং এনজিও সকল প্রকার সার্কুলার নিয়ে কাজ করা হয়। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি। ডেডলাইন 22শে ডিসেম্বর 2022। প্রতিষ্ঠান বাংলাদেশ পুলিশ। পদের নাম সার্জেন্ট। আবেদন ফি 40 টাকা। আবেদন শুরু 25শে নভেম্বর 2022। আবেদনের লিঙ্ক, এখানে একটি লিঙ্ক দিতে পারছেন। আবেদনের শেষ তারিখ 22শে ডিসেম্বর 2022। বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদে নিয়োগ বিজ্ঞপ্তি 2022। চাকরি নয়, সেবা। অনলাইন আবেদনের সময়সীমা 25শে নভেম্বর 2022 খ্রিস্টাব্দ 10 ঘটিকা হইতে 22শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ পর্যন্ত। সার্জেন্ট পদে নিয়োগের ক্ষেত্রে কোনো প্রকার আর্থিক লেনদেন জড়িত হলে গ্রেফতার ও নিয়োগ বাতিল করা হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের সার্জেন্ট পদের প্রকৃত শূন্য পদের বিপরীতে নিয়োগের লক্ষ্যে উপযুক্ত আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইন আবেদন করার আহ্বান করা যাচ্ছে। আবেদনের জন্য প্রযোজ্য শর্তাবলী সহ অন্যান্য তথ্যাদি নিম্নে উল্লেখ করা হলো। তো বন্ধুরা, এখানে দেখতে প্রার্থীর বয়স 22শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দে 19 থেকে 27 বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর। উল্লেখ্য যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সার্কুলার এত তারিখ 22/9/2022 এর নির্দেশনা অনুযায়ী 25শে মার্চ 2020 খ্রিস্টাব্দ যাদের বয়স 27 বছর, বীর মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তানদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর অতিক্রান্ত হয়নি, তারাও আবেদন করতে পারে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস। মোটরসাইকেল চালানোয় দক্ষ হতে হবে। কম্পিউটারে দক্ষতা সম্পন্ন হতে হবে। জাতীয়তা, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা, প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্তা গ্রহণযোগ্য নয় এবং শিক্ষানবিশকাল শেষ না হওয়া পর্যন্ত অবশ্যই অবিবাহিত থাকতে হবে। প্রার্থীর শারীরিক মাপ, বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষের ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ, পুরুষের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 34 ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি 6/6, নারীদের ক্ষেত্রে 6/6। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক ক্ষমতার যাচাই পরীক্ষার জন্য অনলাইন আবেদনের নিয়মাবলী। প্রথম ধাপ, তো বন্ধুরা আবেদন করতে হলে প্রথমে এই নিয়মগুলো অনুসরণ করতে হবে। এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কগুলো আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই লিঙ্কে প্রবেশ করে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতার যাচাই পরীক্ষা টেস্ট পিইটি এর জন্য আবেদন ফর্ম পূরণ করতে হবে। উক্ত লিঙ্কে আবেদন ফর্ম সঠিকভাবে পূরণের লক্ষ্যে সহায়ক ভিডিও টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে। এছাড়া উক্ত লিঙ্ক হেল্প অপশন ব্যবহার করে ফর্ম পূরণে প্রয়োজনীয় সহায়তা নেওয়া যাবে। অনলাইন আবেদনের সময়সীমা 25শে নভেম্বর 2022 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে 22শে ডিসেম্বর 2022 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত বহাল থাকবে। আবেদনে ফর্ম পূরণ করার অব্যাহতির পরে প্রত্যেক যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবে। এক্ষেত্রে প্রার্থীকে আবেদন ফর্ম পূরণের 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে 40 টাকা অফারেজযোগ্য সার্ভিস চার্জ বাবদ জমা দিতে হবে। তারপর দেওয়া আছে অনলাইনে আবেদন ফর্মে প্রার্থীর স্বাক্ষর, দৈর্ঘ্য 300 × প্রস্থ
80 পে স্কেল এবং রঙিন ছবি দৈর্ঘ্য 300 প্রস্থ পে স্কেল 300 স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আবেদনকারী পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পূর্বে সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদন ফর্মের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্মের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 40 টাকা ব্যালেন্স রয়েছে এমন যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে 2টি SMS করতে হবে। প্রথম SMS, তো বন্ধুরা এখানে SMS এর নিয়ম উল্লেখ করে দেওয়া আছে। তো আমি এই সার্কুলারের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকে, ফেসবুক পেজ থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্যে এসএসসি বা সমমান, এইচএসসি বা সমমান, ডিগ্রি বা স্নাতক বা সমমান পরীক্ষায় ফলাফল উচ্চতার উপর ভিত্তি করে নির্ধারিত নিয়োগ বিধি মোতাবেক প্রিলিমিনারি স্ক্রিনিং করা হবে। স্ক্রিনিংয়ের মাধ্যমে নির্দিষ্ট সংখ্যক যোগ্য প্রার্থীকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার জন্য বাছাই করা হবে। প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ফি নির্ধারিত পরীক্ষা কেন্দ্র তারিখ ও সময় SMS এর মাধ্যমে পরবর্তীতে অবহিত করা হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট সংগ্রহণ। প্রিলিমিনারি স্ক্রিনিং, এই বাছাইকৃত প্রার্থীদের SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এখানে একটি লিঙ্ক দিতে পারছেন, এই লিঙ্কে প্রবেশ করে ইউজার আইডি, পদের নাম, ছবি, প্রার্থী পরীক্ষার তারিখ এবং সময়, পরীক্ষা কেন্দ্রের নাম সহ অন্যান্য তথ্য সংবলিত অ্যাডমিট কার্ড ফর ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট ডাউনলোড করে 2 কপি প্রিন্ট করতে হবে। শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই প্রবেশপত্রে 2 কপির সঙ্গে আনতে হবে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীদের নির্ধারিত পরীক্ষা কেন্দ্র, তারিখ ও সময়ে ফিজিক্যাল এন্ডুরেন্স PET এর 7টি ইভেন্ট যথা দৌড়, লং জাম্প, হাই জাম্প, পুশ আপ, সিট আপ, ড্রগিং ও রুপ ক্লাইম্বিং অংশগ্রহণ করতে হবে। পুলিশ ওয়েবসাইট www.police.gov.bd ভিডিও আপলোড করা হয়েছে। প্রার্থীগণকে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাইকরণ সহ শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত কাগজপত্র উপস্থিত থাকতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছেন কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড এবং PET এর 2 কপি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, সাময়িক সনদপত্রের মূল কপি, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, জেলার স্থায়ী বাসিন্দা জাতীয়তার প্রমাণস্বরূপ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশনের মেয়র, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর যা প্রযোজ্য, প্রকৃত প্রদত্ত স্থায়ী নাগরিকত্ব সনদপত্রের মূল কপি। অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রার্থীর ইনডেমনিটি ঘোষণাপত্র ও পিতামাতা কিংবা আইনানুগ অভিভাবক কর্তৃক প্রদত্ত সম্মতিপত্র। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের মূল কপি, যদি প্রার্থীর জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে প্রার্থীর পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের মূল কপি। সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তানদের বয়স প্রমাণ অর্জনের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার নাম লাল মুক্তিবার্তায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নাম ভারতীয় তালিকায় থাকলে সত্যায়িত অনুলিপি, মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গেজেটেড মূল কপি। তো বন্ধুরা এখানে আরও অনেক নিয়মকানুন দেখতে পাচ্ছেন। এপাশে দেওয়া আছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত
সংস্থায় চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে আবশ্যিকভাবে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র, লিখিত ও মনস্তত্ত্ব, কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা পিইটি এ উত্তীর্ণ প্রার্থীদের লিখিত মনস্থ সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য অনলাইনে আবেদন ফরম পূরণ করতে হবে। প্রথম ধাপ, এই লিঙ্কে প্রার্থীকে তার ব্যবহৃত ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নির্ধারিত আবেদন ফরম পূরণ করতে হবে। উক্ত আবেদন ফরম পূরণের 72 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড নাম্বার হতে পরীক্ষা ফি বাবদ 550 টাকা অফারের জমা দিতে হবে। অনলাইন আবেদন ফরমে পূরণকৃত তথ্য দিয়ে পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিদায় সাবমিট করার পূর্বে সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীকে অনলাইন পূরণকৃত আবেদন ফরমের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত প্রয়োজন ব্যবহারের জন্য সংরক্ষণ করতে হবে। উক্ত আবেদন ফরমের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষা ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে 550 টাকা ব্যালেন্স রয়েছে এমন যে কোনো টেলিটক প্রিপেড নাম্বার হতে 2টি SMS করতে হবে। তোমাদের SMS এর নিয়মগুলি এখানে উল্লেখ করে দেওয়া আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি ও চার্জ জমা প্রদান পূর্বক প্রার্থীদের অনলাইন হতে লিখিত ও মনস্থ সহ কম্পিউটার দক্ষতা পরীক্ষায় প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লিখিত ও মনস্থ সহ কম্পিউটার দক্ষতা ও বুদ্ধিমত্তা মৌখিক পরীক্ষার প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড সংগ্রহকরণ। শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষা পিইটি উত্তীর্ণ প্রার্থীদের SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই লিঙ্কে প্রবেশ করে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময় ও পরীক্ষার কেন্দ্রের নাম সহ অন্যান্য তথ্যাদি সম্বলিত ডাউনলোড করাত এক কপি প্রিন্ট করতে হবে। এখানে তারপর আছে লিখিত ও মনস্থ সহ কম্পিউটার দক্ষতা এবং বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের অবশ্যই উক্ত প্রবেশপত্র সঙ্গে আনতে হবে। লিখিত ও মনস্থ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পরবর্তীকালে বুদ্ধিমত্তা ও মৌখিক পরীক্ষার প্রবেশপত্র প্রদান করা হবে। লিখিত ও মনস্থ পরীক্ষা নিম্নোক্ত 3 বিষয়ে সর্বমোট 250 নম্বরে অনুষ্ঠিত হবে। আমি এই সার্কুলারটি আমার ফেসবুক পেজে আপলোড করে দেবো, সেখান থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।